বন্ধুরা, এই মুভি এমন একজন ব্যক্তির যার খেলা করার এতটা বাজে অভ্যাস যে সে প্রতিদিন যে কারোর গুহা খোঁজার জন্য ব্যস্ত থাকে। তো চলুন শুরু করা যাক আজকের খেলাধুলা করার মুভির কাহিনীটি। মুভির শুরুতে আমরা ৩৫ বছরের ডেভিডকে দেখতে পাই, কিন্তু সে এখনও বিয়ে করেনি। ডেভিড একটা মেট্রো ধরে তার গন্তব্যে যাচ্ছিল। তখন তার নজর তার সামনে বসা একটা মেয়ের দিকে পড়ে, যে অল্প বয়সী সুন্দরী একটা মেয়ে। ডেভিড তাকে দেখেই তাকে নেওয়ার কথা ভাবে। সে ভাবে, শালা আমি তার সঙ্গে আলাদা আলাদাভাবে খেলব। এতটা পিপাসার্ত লোক আমি আজ পর্যন্ত দেখিনি। ডেভিড মেয়েটির সঙ্গে খেলার জন্য তার দিকে তাকায়। মেয়েটিও ডেভিডকে পছন্দ করতে শুরু করেছিল, এজন্য সেও ডেভিডকে দেখে। কিন্তু ডেভিড তার সঙ্গে খেলার চক্করে ছিল, তাই সে তার দিকে সেই রকম নজরে দেখছিল। মেয়েটি ডেভিডের ব্যবহার বুঝতে পেরে স্টপ আসার আগেই মেট্রো থেকে নেমে যায়। ডেভিডও তাকে নেওয়ার জন্য তার পেছন পেছন যায়, কিন্তু সেখানে এতটা ভিড় ছিল যে মেয়েটি তার চোখের আড়াল হয়ে যায়। তো বেচারা এখন কি করবে? মেয়েটিকে তো সে পেল না। তো বাড়ি যাওয়ার পর সে প্রথমে একটা মেয়েকে ডাকে, যাতে তার হাতিয়ারকে শান্ত করতে পারে। এতেও তার হাতিয়ার শান্ত না হওয়ায় তার হাত দিয়ে কাজ করতে শুরু করে। এর পরের দিন সে তার অফিসে যায়। সেখানে গিয়েও সে মেয়েদের দিকে তাকাতে শুরু করে, যাতে বাড়ি গিয়ে হাত দিয়ে কাজ করতে পারে। এই কোম্পানির বস এবং ডেভিড অনেক ভালো বন্ধু। কোম্পানির বস তাকে কোম্পানির কিছু প্রজেক্ট সম্পর্কে বলছিল, কিন্তু ডেভিড মেট্রোতে দেখা মেয়েটির কথা ভাবছিল। মিটিং শেষ হবার পর সে অফিসের বাথরুমে এসে আবারও হাত দিয়ে কাজ করতে শুরু করে। এরপর ডেভিড তার বস অর্থাৎ টমের সাথে একটা ক্লাবে যায়। যেখানে যাওয়ার পর টম ক্লাবে আসা মেয়েদের মধ্যে একটা মেয়ের সঙ্গে লাইন মারতে শুরু করে, কিন্তু মেয়েটি টমকে পাত্তা দেয় না। তার সামনেই মেয়েটি ডেভিডের সঙ্গে লাইন মারতে শুরু করে। যদিও ডেভিড যে কাউকে নেওয়ার জন্য সবসময় ভাবত, কিন্তু ছেলেটি সহজ সরল এবং হ্যান্ডসাম ছিল। ডেভিডের কথা বলার ক্ষমতা এবং মেয়েদের পটানোর ২০ বছরের অভিজ্ঞতা ছিল। যে কোনো মেয়ে দ্রুত তার কাছে পটে যায়। কিছু সময় পার্টিতে আনন্দ করার পর ডেভিড বাড়িতে যেতে শুরু করে। যে মেয়েটি ডেভিডকে পাত্তা দিয়েছিল সে তাকে লিফট দেয়। এরপর তারা দুজনে একটা শুনশান রাস্তা দেখে একজন আরেকজনের গুহায় ধামাকা করতে শুরু করে। ধামাকা করার পর ডেভিড বাড়ি ফিরে আসে, যেখানে সে দেখে তার ঘরের দরজা আগে থেকে খোলা। ডেভিড চোর ভেবে সে ভেতরে গিয়ে একটা লাঠি হাতে তুলে নেয়। যেই সে ভেতরে যায় তখন সে দেখে ভেতরে তার সৎ বোন গোসল করছে, যেটা দেখে তার সৎ বোন অর্থাৎ জেসি ভয় পেয়ে যায়। জেসি আমেরিকাতে তার বয়ফ্রেন্ডের সঙ্গে থাকত। জেসি অনেক বড় গায়িকা, এই জন্য সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে নিউ ইয়র্কে শিফট হতে চাইছিল, কিন্তু জেসি তার বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে নিয়েছে। এরপর জেসি পুরোপুরি ভেঙে পড়েছে। এছাড়া তার কাছে থাকার জন্য জায়গাও ছিল না, এই জন্য সে থাকার জন্য ডেভিডের কাছে আসে। জেসি ডেভিডের সঙ্গে কিছুদিন থাকতে চায়। সে বলে, যখন আমি কাজ খুঁজে পাব তখন এখান থেকে চলে যাব। তখন ডেভিড তাকে রাখতে চায়, কিন্তু ডেভিডের কাছে তার হাতিয়ারকে শান্ত করাই ছিল প্রধান কাজ। তাই সে যে কোনো সুন্দরীর সঙ্গে করুক অথবা নিজের হাত ব্যবহার করে। যেহেতু জেসি তার বোন, তাই সে রাজি হয়ে যায়। পরের দিন জেসি ডেভিডের ক্লাবে এসে তার গান শোনার কথা বলে। ডেভিড তার কাজের শেষে তার বসকে নিয়ে সোজা ক্লাবে পৌঁছে যায়, যেখানে জেসি গান গাইবে। টম এবং ডেভিড জেসির গান শুনে। জেসির গান শুনে ডেভিড অনেক ইমোশনাল হয়ে যায়, কিন্তু বাকি সবার জেসির গান অনেক ভালো লেগেছিল। জেসি এসে ডেভিড এবং টমের সঙ্গে বসে। সেখানে তারা একে অন্যের জীবনের গল্প বলতে শুরু করে, কিন্তু টমের জেসিকে অনেক পছন্দ হয়েছিল, এজন্য সে কথায় কথায় জেসিকে লাইন মারছিল। ডেভিড এটা দেখে অনেক রাগ করে, কিন্তু সে টমকে কিছু বলে না। এরপর তিনজন ডেভিডের ঘরে যায়, যেখানে যাওয়ার পর টম জেসিকে ডেভিডের ঘরে নিয়ে খাট ভাঙতে শুরু করে। তাদের আওয়াজ শুনে ডেভিড অনেক রেগে যায়। ডেভিডের সৎ বোনের সাথে তার বস খেলাধুলা করছিল, কিন্তু ডেভিড কিছু বলতে পারছিল না, কারণ টম তার বস ছিল। ডেভিড তাদের কাজ সহ্য না করতে পেরে বাইরে রানিং করতে যায়, যাতে সে তার রাগ নিয়ন্ত্রণ করতে পারে। রানিং করার পর ডেভিড যখন ফিরে আসে তখন সে দেখে টম এবং জেসি তাদের কাজ করে চলে গেছে। তখন ডেভিড দ্রুত বিছানা পরিবর্তন করে, কারণ বিছানায় হয়তো পানি পড়ে ভিজে গেছে। যখন ডেভিড শুয়ে পড়ে তখন কিছু সময় পর জেসি মুখ কালো করে ঘরে ফিরে আসে আর ডেভিডের কাছে গিয়ে শুয়ে পড়ে।
কিন্তু ডেভিড তার ওপরে রাগ করেছিল। জেসিকে সে বাইরে যেতে বলে। পরের দিন আমরা তাকে অফিসে দেখি। ডেভিড তার অফিসের একটা মেয়ের সঙ্গে ফ্লার্ট করছিল। এই মেয়েটি প্রথম থেকেই ডেভিডের মেশিনের প্রতি আকর্ষিত ছিল। মেয়েটির নাম ছিল রুবিনা। সেই ডেভিডকে তার সঙ্গে ডিনারে যেতে বলে। রুবিনা তার কথা মেনে নেয়। তখন দুজনে একসাথে একটা হোটেলে ডিনার করছিল। তখন দুজনে একে অন্যের কাটানো জীবন সম্পর্কে কথা বলছিল। ডেভিড জানতে পারে যে রুবিনার কিছুদিন আগেই তালাক হয়েছে, আর তালাক রুবিনাই করিয়েছে, কারণ তার স্বামী তাকে খুশি করতে পারত না, যেটা তার দরকার। এই কথা শুনে ডেভিড রুবিনার খাট না ভাঙার কথা চিন্তা করে, কারণ সে ভাবে তার স্বামী তাই তার সঙ্গে পেরে ওঠেনি, তাহলে আমার হাতুড়ি দিয়ে কি আর হবে। এরপর বাড়ি গিয়ে ডেভিড আবারও তার হাত দিয়ে কাজ করতে শুরু করে। তখন জেসি ডেভিডের পানি বের করা দেখে ফেলে। এতে জেসি গরম হয়ে ডেভিডের ল্যাপটপ বের করে দেখতে শুরু করে। এতে সে তাজা তাজা মূলাবাজরের ভিডিও খুঁজে পায় এবং দেখতে শুরু করে। এরপর ডেভিড এসে তার ল্যাপটপ কেড়ে নেয় এবং তাকে বকতে শুরু করে, কারণ জেসি তার পুরনো ভিডিওর হিস্ট্রি ডিলিট করে দিয়েছিল। এতে সে কিভাবে তার পুরনো ভিডিও দেখবে। পরের দিন ডেভিড পুনরায় তার অফিসে যায়। এরপর সে রুবিনার কাছে যায়। তখন রুবিনা তাকে একটা হোটেলে যাওয়ার কথা বলে, যাতে একজন আরেকজনকে ভেজাতে পারে। এরপর সেখানে গিয়ে ডেভিড পাউডার জাতীয় কিছু একটা শোকে, যাতে রুবিনাকে ভালোভাবে খুশি করতে পারে। এরপর তাদের খেলা শুরু হয়, কিন্তু ডেভিড রুবিনাকে খুশি করতে পারে না, কারণ সে যে পাউডার নিয়েছিল এতে তার হাতিয়ার দাঁড়ায়নি। এজন্য রুবিনা এখান থেকে চলে যায়। যখন সাদা লবণের প্রভাব শেষ হয়ে যায়, তখন ডেভিড অন্য মেয়েকে ডাকে। এরপর সে তার মেশিন ঠান্ডা করে আর নিজের ঘরে চলে যায়। এরপর সে টিভি দেখতে শুরু করে। তখন সেখানে জেসিও আসে আর তার পাশে বসে পড়ে। ডেভিড জেসিকে টমের থেকে দূরে থাকতে বলে। তখন জেসি তার কাছে ক্ষমা চায়, কিন্তু ডেভিড আরও রেগে যায় আর জেসিকে চলে যেতে বলে। এটা বলে ডেভিড একটা ক্লাবে যায়। সেখানে গিয়ে সে একটা মেয়ে দেখতে পায়। তখন তার হাতিয়ার আবারও খেলা করতে চায়। তখন ডেভিড আবল তাবল কথা বলে তাকে গরম করার চেষ্টা করে। তখন মেয়েটির বয়ফ্রেন্ড সেখানে আসে, যে অনেক সুঠাম ছিল, কিন্তু ডেভিড তাকে ভয় পায় না, বরং তার সামনেই বলে, আমি তোর জিএফের খাট ভাঙতে চাই আর তার তরমুজের শরবত খেতে চাই। এটা শুনে মেয়েটির বিএফ অনেক রেগে যায়। তখন সে ডেভিডকে মারতে মারতে লাল করে দেয়। কিন্তু ডেভিডের তো এখনই মেশিন ঠান্ডা করতে হবে, এজন্য সে অন্য একটি ক্লাবে যায়। কিন্তু তাকে সেখানে ঢুকতে না দেওয়ায় সে অন্য একটি সেম লিঙ্গের ক্লাব দেখতে পায়। তখন সে সেখানকার একটা ছেলেকে ধরে তার সঙ্গেই রং বেরঙের খেলা করে। অন্যদিকে জেসি বারবার ডেভিডকে কল করে, কিন্তু ডেভিড তার কল ওঠায় না। এরপর সে একটা হোটেলে যায়, যেখানে সে দুটো মেয়েকে দেখে তাদের সঙ্গে রং বেরঙের খেলা করে। এরপর সে একটা মেট্রো ধরে বাড়ি যেতে শুরু করে, কিন্তু মেট্রো থেমে যায়, কারণ মেট্রোর সামনে কোনো একটা মেয়ে এসে নিজেকে শেষ করার কথা চিন্তা করেছিল। তখন ডেভিড ভাবে জেসি এমনটা না করে দেয়। সে দ্রুত তার বাড়ি যায়। বাড়ি যাওয়ার পর দেখে জেসির হাতে কাটা। এরপর ডেভিড দ্রুত হাসপাতালে কল করে। এরপর তাকে হাসপাতালে নিয়ে যায়। তার চিকিৎসা হয়। জেসির জ্ঞান ফিরে আসে। জেসি সুস্থ হওয়ার পর ডেভিড ভাবে আজ থেকে সব খেলাধুলা বন্ধ, আর সে জেসি এর খেয়াল রাখবে। এরপর একদিন ডেভিড মেট্রো দিয়ে যাওয়ার সময় সেই মেয়েটিকে আবারও দেখতে পায়, যার সঙ্গে প্রথমে খেলা করতে চাইছিল। কিন্তু ডেভিড মেয়েটিকে তেমন খেয়াল করে না। উল্টে মেয়ে তাকে লাইন মারতে শুরু করে, কারণ মেয়েটি নিজেই আজকে গরম ছিল। এরপর ডেভিড দেখে মেয়েটির আগেই বিয়ে হয়ে গেছে, কারণ তার হাতে এঙ্গেজমেন্টের আংটি ছিল। তো বন্ধুরা, এখানেই মুভির কাহিনী শেষ হয়।